তোমাদের ফোন তাড়াতাড়ি লুকিয়ে ফেলো, স্যার আসছে। আমার এই ফোনটা বইয়ের ভেতরে কাটা মোবাইলের মতো ডিজাইন করা জায়গায় রেখে দেই। আমার ফোনটা আমি টিস্যু বক্সের ভেতরে রেখে দেই। আমি পানি খেয়ে আমার ফোনটা এই বোতলের ভেতরে রেখে দেই। আমি সামনে দিয়ে কালো কালি করে দেই যেন দেখে মনে হয় কো। আমি আমারটা স্টিকার মেরে বেঞ্চের উল্টো পাশে রেখে দেই। এই ছেলেরা, তোমাদের কাছে যদি ফোন থাকে তাড়াতাড়ি দিয়ে দাও, আমি ধরতে পারলে কিন্তু সাসপেন্ড করে দেব। স্যারের মেশিনের ব্যাটারি খুলে ফেলেছি। আমি জানি তোর কাছে ফোন আছে। আরে এই মেশিনটা কাজ করছে না কেন? নিজেকে অনেক চালাক মনে করিস তাই না? তুই সাসপেন্ড। এই বেঞ্চের নিচ থেকে ফোন বের কর। সবাই সাসপেন্ড। সরি ক্যাবলা, তোর কোকের বোতলটা পড়ে গেল। এ কি, তোর বোতলে তো ফোন ছিল। আমি তোদেরকে তখনই ছাড়বো যদি সবাই